কি দেখছি আমি তারা ধর্মমূলক প্রাণীকে আগে অবলম্বনে শুরু করতে চলেছি আপনাদের মহান মঞ্চে পালাখানির নাম হলো ভালোবাসা শেষ পরিণাম। তিনি শিব পুজো লাগে ফুল চল করতে করতে রাজা দুর্যোধনের ফুল বাগানে করবে
রাজা দুর্যোধনের ফুল বাগাতে করলেন আগমন। তাই শঙ্কর ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাতেন আপনাদের আলোক ধর্ম রঙ্গমঞ্চে। ইনি হলেন ঝাড়খণ্ড বাংলার কারণ সৃষ্টিকারী উদীয়মান তরুণ নৃত্যশিল্পী ওস্তাদ প্রসেনজিৎ সিং মুন্ডা।
ঘটন কে করে খণ্ডন এমন সময় রাজা দুর্যোধনের একমাত্র আদর কন্যা নাম তার লক্ষণা তার প্রিয় সখীদের সঙ্গে নয় তার পিতার ফুল বাগানি করেছে না গো আজকে আমাদের গায়ে আজকে আমাদের গায়ে মেলা বসে আর জামাইয়া আমি
তোমাদের ফুল বাগানে বাগানো পরিচালনা তার উপরে নদীতে বাগানো হয়ে আলোকিত আমি তাদের পাতি রাখতে আসি যে জীবন যেন আমাদের ফুল বাগানে পরিচালনা আমরা ঠিক কোথায় বিশ্রাম তাই তুমি ঠিক আসবে আমার জীবনে তোমার ওই কোথায় বলছো না আরে সঞ্জীব
আমার যে পুরো জাতিকে বড় ভয় ভয় গো, আমার সাথে ভালোবাসা করে আবার তুমি যদি আমায় কোনদিন ভুলে যাও, তাহলে জানো আমি কি করবো? কি করবে রাজকন্যা? যদি এই ভুল বুঝে আর যত দেখছি আমরা তুমি অসময়ে কাকিনী ফুলের বাগানে দেখছি কে যেন আরো লোক রয়েছে, কে যেন আরো লোক রয়েছে। আর তুমি তোমার অনেকে লোক রয়েছে, আমাকে তুমি লুকিয়ে রেখেছো। এইদিকে ফুল বাগানে ঘটনা শুনতে পেয়ে ক্রোধিত হয়ে রাজা দুর্যোধন তার নিজের ফুল বাগান দিকে করছে না গো মা। সত্যি কিনা তুমি একা অসময় ফুলের বাগানে কি দেখছি আমি তারা যা বলতা সত্যি কানি সে যে লুকিয়ে রয়েছে এ তো জীবন লুকিয়ে থেকে তুমি রাজা তুলতে ধরে তার থেকে মারতে পারবে না। বলো জীবন তোমার সত্যি করে জীবানা কোথায় থাক জীবাকে তুমি ফুল বাগানে করেছো আর আমি নন্দ বর্ণাকে শ্রীকৃষ্ণের সন্তান জীবনকে আমি বাগানে ফুল তুলতে আসি না। মিথ্যাবাদী করে মন্দ চোর বলে তুমি আমার ফুল বাগানে
এই যখন যখন আমার না করে না ছেড়ে দেবো না, আমি কিছু ছেড়ে দেবো না। বারবার সেই একই কথা আমার সহ্য হলো, আমার সহ্য হয় না। আমি বসি না রাজা আমি কারো ক্ষমা করতে চাই না, আমি কাউকে ক্ষমা করতে চাই না। আমি তোমাদের আদেশ দিলাম যাও, এই পুরাতনকে এখান থেকে রয়ে একে রাজপথে বন্ধ করে দাও। আমি রীতিমতি থাকতেই পারবো না।
নামে কাঁপে এই গৃহভবন। আমি তোকে এমন শাস্তি দেব, এই দৃশ্য থেকে শ্রীকৃষ্ণ কেন পৃথিবীর সমস্ত জীবজন্তু পর্যন্ত ভয়ে থরথর করে কেঁপে উঠবে। সকল জানবে রাজা দুর্যোধন আদেশ করে ভয়ঙ্কর কত নিঠুর কত নির্দয় আমি জন্ম ছেড়ে মহারাজ আমায় মারবি আমায় জন্ম ছেড়ে আমার জন্ম ছেড়ে দিন ছেড়ে যাবো তুই কি করে মনে করবি সে বসবে না রাজা দুর্যোধন তোকে প্রথম পারে জামাগারের উপরে বিদায় দিবে আমি তোকে বাঁচতে দেবো না আমি তোকে বাঁচতে দেবো আমি তোমাদের আগে এই গুলামের কথা খাপ মাত্রে মাত্রে আমরা ফেলে আমি তোকে বাঁচতে দেবো না দুরান্দার এখন বেঁচে আছি এখন বেঁচে আছি আমায় আপনি আর বাঁচতে দেবেনি মহারাজ আমায় আপনি মেরে ফেলবেন মহারাজ আমি তোকে বাঁচতে দেবো না বাঁচার আমি আমার মৃত্যুর পূর্বে আমার একটি শেষ ইচ্ছে পূর্ণ করতে যাবে মহারাজ আমার শেষ ইচ্ছে দরকার একটু পূর্ণ করতে যাবে বল তোর কিসে দিচ্ছে মহারাজ আমি তো বল যাবো মহারাজ আমি ভীষণ বাসা লেগেছি মহারাজ একটু জল পাই করবো একটু জল পাই চলবে একটু আমার জল তুই হস্তিনার আজাদ দুর্যোধনের মাঝে জল চাইছি মনে করছে রাজা দুর্যোধন তোকে জামাই আদর করে চন্দ্রমায় হারাবে আমি হলাম শয়তান আমি হলাম আমি জলের বিনিময়ে তোর মুখে খোদা খাওয়া দেবে তোর মুখ দেখে আমার মৃত্যুর করবে দয়া করে একটু আমার মুখে জল ফেলে দে মহারাজ আমার একটু আমি দয়া করে জল ফেলে দে তুমি যেখানে দেখো না তুমি ভালো তুমি
গেছি আমি তোকে বাঁচতে দেবো না, মরে গেছি মরেছে দেখে যাও তুমি কত সুখে আমি তোকে খুব সুখে রাখবো রে শৈতান, আমি তোকে আরো সুখে রাখবো। আমি হস্তিনার দুর্যোধন, আমি তোকে চিরজীবনের মতো ঘুম ঘুমারিয়ে দেবো বাবা। আমি যে তোকে চিরজীবনের মতো ঘুম পাড়িয়ে দেবো। আমি বাঁচতে দেবো না। আমি হস্তিনার রাজা দুর্যোধন, আমি যখন এবার প্রতিজ্ঞা করছি শ্রীকৃষ্ণের বংশে মৃত্যু নয়, আমি মৃত্যুটি খাবো। আমি বাঁচতে দেবো না। এই দাও জীবন পুরো হইবার তোরা সকলে কাপুরুষের চারণা করো। এত করে ভারতকে সামান্য ভালোকে হত্যা করতে পারলে না, কিন্তু আমি এর মৃত্যু চাই। তোরা এই মুহূর্তে জন্য হাত করে রেখো, এর কাটা মুন্ড মাটি দাও শ্রীকৃষ্ণের কাছে।
জীবন থাকতে আমি কিন্তু আমার বন্ধুকে আমি মানতে দেবো না চললা আমি তোমার যদি পা ধরে রোধ করতে চললা তুমি দেখবে আমার বন্ধুকে ছেড়ে না চললা আমার বন্ধু রাজকুমারী, তুমি আমার শুভ কাজে বাধা দিও না, কারণ তোমার পিতার আদেশ এই টুর্নামেন্টে হত্যা করে খাওয়া দাপন শ্রীকৃষ্ণের পাশে নেই ওহরে তুমি বহুত করবে বহুত বহুত রূপে আনবে আমি হাতে দেবো আমি হাতে দেবো আমার জীবন থাকতে আমি কিছুতে আমার বন্ধুকে আমি মারতে দেবো না চললা এর কোন অপরাধ নেই চললা আমি একে বিষ করবো তুমি বারবার আমার শুভ কাজে বাধা দিও না, কারণ তোমার পিতার আদেশ আমি হলাম নরহাতি জলধর নরবলি বলে আমার কাজ ওরা কোথায় ওরা কোথায় ওরা কোথায়
করতে চাও এটি আমার স্বপ্নকে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান আমি করেছি অন্যায় করেছি বিপদে আমার ঘরে করে ক্ষমা করুন ভগবান আমার ঘরে করে ক্ষমা ওঠো জলভা ওঠো আমি তোমাকে ক্ষমা করে দাও যাও জলভা তুমি সহসরে আমার গরুকে আশ্রয় নাও তুমি সহসরে আমার বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও তাই জন্য ভগবান আপনার অনুমতিতে আমি আপনার গরুকে আশ্রয় না ভগবান আমি আপনার ওই বৈকুণ্ঠ ধামে আশ্রয় নিলাম ওঠো তোমার কোনো ভয় নেই আজ আমি তোমাকে মুক্তি বাজনে এসেছি ওঠো বাবা ওঠো आओ रे कितना बढ़िया चल हस्ती बोल रहा है इधर आओ अरे क्या सोचता है तू बढ़िया वीर है ना बढ़िया वीर है तू आओ अरे मैं तो जंगल मोहन का डॉन हूँ रे मैं तो जंगल मोहन का डॉन हूँ आओ आओ रे नहीं बोलो जाओ यार दूसरा के लड़का को मार डालेगा रे तो हिम्मत वाला है अगर ये लड़का को मार डालेगा तो दुनिया संसार में जन्म विस्तार को निरपण हो जाएगा क्या सोचता है आओ रे हिम्मत वाला जय मां श्री कथा जय मां श्री देवी जय मां श्री पांडे आओ कितना बड़े जोधा की बोला दे आप भी जाओ आओ अरे तू तो चमचिका को देख के भाग गया रे अरे मैं तो जंगल मोहन का हम पठार हो रहे हम तो बढ़िया पठार हो अरे भैया हम विदेश के बच्चे आते करने के लिए अरे एक घुसा में एक के राती में दूसरे पर हम खत्म कर दिया अरे कोई है मेरा साथ लड़ने वाला कोई है कोई हिम्मत वाला है अगर हिम्मत आओ फिर जाओ अरे फिर जाओ अरे मैं तो डर से भागने वाला नहीं हूँ मैं तो डर से भागने वाला नहीं हूँ मेरा बहुत राग था ना अरे ये साथ घुसा मारेगा ना 3 महीना तो खाते खाने नहीं होगा कहाँ है सब्जी का झाड़ा अरे ऐसा एक घुसा मारेगा 3 महीना तो खाते खाने नहीं होगा अभी जाओ क्या सुन रहा है मैं डर তোমার তর্ক এটা তোমার অহংকার তুমি আমার সন্তানকে হত্যা করতে যাও আচ্ছা বলে দিতে আচ্ছা বুঝতে থাকো আমার সন্তানের অপরাধ কি সর্বকৃষ্ণ তোমার এই কুলাঙ্গার সন্তান চুপি চুপি আমার ফুল ভাগায় প্রবেশ করে আমার মেয়ের মন চুরি করছে আমার কথা অপমান দাও
আমি করিনি হত্যা হলো। এত গল্প কিন্তু ভালো নয়। আচ্ছা বড় দিকে রাজা দুর্যোধন, আপনার মেয়েকে যদি ভালোবাসার অপরাধের জন্য আমার সন্তান বলি হয়, তাহলে এই ভালোবাসা তো আপনার মেয়ে করেছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হল নি? তাকে কেন রেখেছিল রাজপ্রাসাদে বন্দী করে? রাজা দুর্যোধন, আপনার সাথে আমার শত্রুতা আমাদের সন্তান আমাদের মেয়েদের উপর নয়। আপনি হলে কেবল হস্তিনার বিচারক, হস্তিনার রাজা, আর আমি হলাম তিনি জগতের বিচারক। আমার কাছে ন্যায় অন্যায় সকলের সমান। এসো, যদি আমার উপরে বৈষম্য কথা হয়ে যাও, আজ রণক্ষেত্র বৈষম্য হবে। ওঠো রাজা দুর্যোধন, ওঠো, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। শোনো রাজা দুর্যোধন, আপনার একমাত্র কন্যা লক্ষণ আগে তুমি আমাদের সাম্যর হাতে সম্প্রদান করো, আমাদের সাম্যর সাথে বিবাহ দাও। আমি তাই করবো। আমার একমাত্র কন্যা মা লক্ষণ আগে আমি সাম্যর সাথে বিবাহ দেব, আমি সাম্যর হাতেই সম্প্রদান করব। বাপরে বাপরে, ভালোবাসা করে এত মার। সকালে আস্তে আস্তে মাথাটা বাবার যেমন দূর বসে পড়ছে মতো লাগলো রে। কোন থেকে লুকাচ্ছি? দেখ পারিস না। কাকু ছাড়িব না, না দেখ পারিস না। কাকু ছাড়িব না, বহুত মারিছি সে কাপাই এনে। তো মোটা বাচ্চা দিয়ে তোকে গুটকা খাও মারি। কেউ বাঁচাবে না। কোথায় লুকাচ্ছি? ও মা গো, কি নির্দুষ্ট রে। কোন থেকে লুকাচ্ছি? তো ভালো দেখতে ওটা ও মা গো, এদিকে আসে, আমার মা কত বুঝলি? এদিকে আসে। কোন থেকে লুকাচ্ছি? এ মা, আয় না গো। কেউ বাঁচাবে না। বাজাবে না, কি বলতে বল? দেখো মানুষ আমি আমার বাবার মতো লাগছে মায়ের, বাপের মতো মারি আমার বাবার মতো লাগছে মায়ের। মারার সময় বাপের মতো ছিল না। দেখ আমি বন্ধু বন্ধু বলছি, বন্ধু বটে। বন্ধু বন্ধু বলছি। তুমি ভাইয়া, দেখ তার বিয়ে আসলে ঠান্ডা তার আমি তার সর্বস্ব। তোর তার না বিয়া করা পারে না। তোমার পয়সা না আমি আর একটু দিকে যাই। তাই গুটকা খাও গুটকা খাবো না। আমার জানা। আই বন্ধু বন্ধু বলছি মারি না। ওই বন্ধু মে বন্ধু মে এটা কি আমারে চাপা ছেড়ে দাও, চাপো, যুদ্ধ ভালো লাগে ছেড়ে দাও। অনেকে আছি আমার একমাত্র কন্যা মা লক্ষণাতে মধুর বিয়ে সুসজ্জিত করেছ। লক্ষণার সাথে হবে আজ সাম্যর শুভ বিবাহ অনুষ্ঠান। আমি তোকে ছাড়া কাউকে দেব না।
বাবা সবাই চলে গেল আমরা ঘর যাবো ঘর যাবো এ বাবা ওই দেখতে পাচ্ছি এ মাগো এইখানে বসে দিয়ে গেলি মানে হেমন বকেন আমার সোনা তার টাকার করে যাবে কেন নিলে বলে তার বৌদি করতে গেল রে না কি দাদা এলো কেন বলে রে এগো এতে ঠিক কেন মাই আমার বলে গো তোদের বৌমা কোথায় গেল তাই বসে বসে যে মাই আমার না দেখি গো মাই আমার মিথ্যা কথা বলি না বুড়া মানুষ বলি মা জি জি বাবা নিজের বেটার জন্য পরের বেটা বহু লোক রাখি না মা জি জি তোর বেটা যদি হাজিরি পালন করতে শিখতে বলে সব কিছু পাবি বাড়িতে বুড়া বলে দেখি বাবা কিন্তু নাই আছে এলো চিত্ত ছাগল জানা শোনা বলে লুলু যাও না মারে আরে খরচা বাচ্চা সবাইকে আমরা আরে খরচা বাচ্চা সবাইকে সত্যি বলছে না তোর বৌদি নাই নাকি কোন গেলে দেখি ওইদিকে জিজ্ঞাসা করে বলে তোদের বৌদির কে নাই আসলে নাই আসে নেই হবে নাই আসে কত আবার বলবো দেখি ওইদিকে বলি আমার বলে তোরা দেখ বেশা কথা বলিস না বুড়া মানুষ বলি ইনকে নাই আছে তোদের বৌমা নাই গো নাই আছে ভাই সরাতা নামা যে দাদা বলে রে তোরা সেকে দেখলে নাই গো বেশা কথা বলি না দাদা আমার দেখতে বড় বড় এই हमके দাদা বলে তোদের বউ লোকের মুআসি হবে সে দাদা আমার বলে রে ইনকে নাই আছে ইনকে আছে না নাই কোথায় গেল বলিয়া ভাই পালবারে বলি কি হলো দাদা আমার কি দেখি ওরে ভাই আমারে বলি তেল হতে পাটাটা হারালে বাকি নাই রে সেটার কাছে বলবি তো বলো এবা আওয়াজ সামোস আরে কেন লে মাইরি বলবিস তো বলো কাইতে মসজিদে চলো সেই ঘরে খেলা করে হয়ে গেল আমি সাজিয়া কোনো সিঙ্গল ফ্যামিলি তুই দেখলে সন্ধ্যার সময় তোর বলতে হবে দরজা কি সুন্দর আছে আর পরম দেখতে আমি ভাই আমার ওটা তো হাওয়া দেখেছি এরে আগে তোর বৌদিকে ওই করে বসে আল দিলে ওই যেতে ওই চলতে কি হলো আর তো কইছে তো দাদা পূর্ণা বন্ধু সবে দেখা হলো তো মুসলমান খাতে ভরে টাকা দেবে আসে নিয়ে মোটা পরম গাড়ি খুঁজে বলছি ওই আমার তোর বৌদিকে আমি কোথায় যাই ভাই আমার কি না দোষ রে গো লোকের ভিড়ে বহুতে মরে আমি যে বহুত আমার বাঁচ বড়াই করে আর পরে গেলি গো দাদা কে গদে গেলি গো এবার ভাই মরে ভাই আরে কবে গেলি গো দাদিরা কে গদে গেলি গো কেন ভাই কাটি দে ভাই আমার বলে গো ওই আমার কি না দোষ রে গো এ লোকের ভিড়ে বহুতে মরে এই জন্য মাতালে সঙ্গে বহু খাটে না ইশারা বহুর জন্য বাড়ি মরে যাবে বলি কেন মরে যাবে বলি দাদা বলি কি হলো দাদা রে বলি কি হলো বলবি না বলি আই শালা বহুর জন্য মরে যাবি তো আই বৌদি নাই কোথা যাও ঠিক আছে আসবি তো বলো ঠিক আছে বৌদি উনকে না রে বৌদি বলি দাদা বহু হতে পারে মোর আমি বিছানা বহুর জন্য মরে যাবে জলদি বলো এই দিকে আই
ঠিক আছে বৌদি ও কে না এই বলে কাছে এসে ও দিকে বলবি এই দে তোকে মদ কাছে যাতে দেখে বৌদি রাখে কি বসে বলি বলে সত্যি কথাটা বলি কে মই আমার বউ তুই কি বলছিস আছে ভাই তোকে আমি এই কি বলবি যখন এসে পৃথিবীর পরকারি দেখতে নাই পারি মা আমার মুখটা ভাঙে দোমারা হয়ে গেল কামনে মাথা যাচ্ছেন না মদ খাইছি তো মদ এত লোকের সামনে মারতে বই ভোটাকে ঢোকাই দিছি আমি কি জানিয়ে বলছি নাকি আমার ঘরে ছোট ছোট জামা মনে আছে এখন আমাকে কেউ বিহার করবেন নাই কেউ শাখাও দিবেন না তোকে মারতে দেখতে নাই বলে আমার মুখটা ভাঙে দোমারা মদছি সেটা তো মদ চাই বড় বহুটাকে দেখলে কি দরকার লাগেছে বহু কথা থাকো না থাকো খাক না খাক নিজে মদকে ঢোকাই দিলে তো মহাজন না যা তোদের কাছে তো বহু না বড় মদ চাই বড় যা মদে খাবে দাও আর তো বন্ধুকে এমনি এমনি হাসছে বন্ধুকে শুনতে ওই তো তোকে হিস্ট্রি করে দিল মদ খাতে আমি আর না খেলা লাগো আমি আর না খেলা লাগো এই বন্ধের কালে বাবু আর বাবু এই ভাতি গেলা গো দিদি ওই ভাতি গেলা এই ভাতি গেলা গো ওই ভাতি গেলা এই আমি আর না গেলাম গো এই বন্ধের কালে বাবু ঝাড়খণ্ড খুঁজে পাত 650 পক্ষ থেকে শ্রমিক সমাপ্ত করা হলো। নমস্কার।